নমস্কার বন্ধুরা, আপনাদেরকে পাখি ঘরে আরেকবার স্বাগত। তো যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চলুন আজকে আপনাদের আরেকবার আমার পাখিগুলোর প্রোগ্রেস দেখাই। তো আমার ভেতরে 4টে ভাঁড়ের মধ্যে প্রথম ভাঁড়ে আমি যদি দেখি, তো আপনাদেরকে এই ভাঁড়টায় দেখিয়েছিলাম মোট 5টা বাচ্চা হয়েছিল। তার মধ্যে দেখুন 3টে বাচ্চা ভাঁড়ের ভেতরেই আছে, আর এই 2টো বাচ্চা ভেতর থেকে বেরিয়ে পড়ছে। তো এদেরকে আজ যেহেতু পালক হয়ে গেছে, আমি আর এদেরকে ভাঁড়ের ভেতরে ঠোকাইনি। এবার ওই দূরের ভাঁড়টা দেখে নেওয়া যাক কী অবস্থা এখানে। তো বন্ধুরা, যেমন কি আমি দেখতে পাচ্ছি আর আপনারাও দেখতে পাচ্ছেন, মোটামুটি 4টের মতো পাখিটা ডিম দিয়েছে। তো আমার এই বর্ষার প্রথম মরশুমে পাখির প্রোগ্রেস আমি খুব ভালোই দেখতে পাচ্ছি। এই ভাঁড়টার মধ্যে তিনটে বাচ্চা বেরিয়ে গেছে বন্ধুরা, সেটা আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন। আর এক পাখি আবার ভাঁড়ে বসা শুরু করে দিয়েছে। এখনও তবে আমি কোনো ডিম দেয়নি পাখিটা, আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, অন্য খাঁচাতে গেলে দেখতে পাচ্ছি এইখানে কিন্তু পাখিটা আবার একটা ডিম দিয়ে দিয়েছে। আর এরা আগের 2টো বাচ্চা আপনাদেরকে আগেও দেখেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন।